অত ভারী বাস লাগে না। Hi guys, welcome back to our channel Life Journey. এই সিনটা কেটে দিস দাঁড়া। হাতে বাস নিয়ে বাজে লাগতো। অসুবিধা নেই, বাস নিয়ে যেতে হয়। নে Hi বিকেল হয়ে guys, গেছিল। welcome back to our channel Life Journey. So আমরা এখন এসেছি হচ্ছে আসামে কাজিরাঙ্গার কাকোসাং ওয়াটারফল। তো অ্যাকচুয়ালি এখানে কিন্তু আমরা সন্ধ্যা হয়ে এসছে, যদি কোনো অ্যানিমেল অ্যাটাক করে সে কারণে কিন্তু ঈশা হাতে বাঁশ নিয়েছিল, বিকজ এখানে বাঘ আছে, ঠিক আছে? তো এখানে যারা থাকে মানে এখানে অ্যাকচুয়ালি কার্বিয়ানরা থাকে টুরিস্ট। উনি আমাদেরকে বলেছিলেন যে এখানে নাকি সন্ধ্যে হলে বাঘ বেরিয়ে আসে। তো এখানে আমরা এই ভিডিওটা নিয়েছি। হ্যাঁ, ইগনোর করে তোমরা ভিডিও দেখো। দেখো যে নিচে কিন্তু জল নদীটা যাচ্ছে, আর উপরটা দেখো, এটা দেখো নিচে নদীটা যাচ্ছে, ওপরটা কিন্তু পুরো জঙ্গল। এর উপর দিয়েও হেঁটে, হ্যাঁ আমাদের একটু বিকেল পড়ে এসছে, আর সময়টা যেহেতু ডিসেম্বর মাস 23 তারিখ, তো এখানে কিন্তু হালকা হালকা ঠান্ডাও আছে, তো সেই কারণে আমরা জলের উপর দিয়ে হেঁটে যাব না। তো পরের স্টেপগুলো তোমাদেরকে আমরা দেখাবো, কিন্তু তার আগে আমাদের চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের ভিডিওগুলো পরপর দেখতে থাকো, ছোটো ছোটো পর্ব হিসেবে আমরা দেখাবো। চলো।